আজকে আমরা মোবাইল ফোনের নেটওয়ার্কের সম্পর্কে ধারণা দেব এবং যদি কখনো নেটওয়ার্কের লাইন কেটে যায় বা নেটওয়ার্ক ইন্টারনাল লাইন কেটে যায় তো এটার সমাধান আজকে দেব। তো এটা একটা আমাদের মাদারবোর্ড বাটন, এটা বাটন ফোন। প্রতিটা ফোনের মাদারবোর্ডে একই সিস্টেম, শুধু একটু আলাদা ধরনের প্রসেস একই। এটা হচ্ছে একটা বোর্ড। তো এখানে বোর্ডের এই জায়গায় সবার শেষে মানে নিচের দিকে এই জায়গায় দুটা ইয়া দেখা যাচ্ছে, এখানে দুটো লাইন দেখা যাচ্ছে পয়েন্ট। তো এখানে পয়েন্ট দুটো হচ্ছে জিএসএম, এটা হচ্ছে জিএসএম, এটা হচ্ছে জিএসএম, এটা জিএনডি মানে গ্রাউন্ড। তো নেটওয়ার্কের ক্ষেত্রে দুটা লাইন দরকার, এটা জিএসএম লাইন আর এক মানে বডি নেগেটিভ, সে নেগেটিভ গ্রাউন্ড। জিএসএম লাইন তাকে আমরা ধরবো, এটা হচ্ছে নেটওয়ার্ক লাইন, আর গ্রাউন্ডটা হচ্ছে নেগেটিভ লাইন মানে বডি নেগেটিভ ভোল্ট সাপ্লাই করে। তো আমরা এখন দেখব যে এটা লাইন যদি কেটে যায় তো এখানে আমি জুম করে দেখাচ্ছি, এখানে যে লাইনটা দেওয়া আছে জিএসএম, এখানে অনেকগুলো দেখা যায় ছোটো ছোটো পার্টস আছে। এই পার্টসগুলো দেখা যায় কোনো কারণে নষ্ট হয়ে গেলে এগুলো থেকে লাইন কম আসবে, সেক্ষেত্রে নেটওয়ার্ক দেখা যাবে ইমার্জেন্সি দেখাবে বা অন্যান্য যে অপশান দেখায় নেটওয়ার্কের ক্ষেত্রে, বা মাঝে মাঝে 1 খুঁটি 2 খুঁটি এরকম দেখাবে নেট। তো আমরা এইরকম যদি দেখায় আমরা সর্বপ্রথম এই লাইন দুটো চেক করব। এখন চেক করব কীভাবে, চেক করার ক্ষেত্রে আমরা X10 বা X1 এখানে আনবো মিটারের লাইন, নিয়ে এসে এখানে গ্রাউন্ড এবং জি লাগানো আছে। এখানে মিটারের কাঁটা নড়ে এখানে এইদিকে আসছে, তার মানে এটা লাইনটা ঠিক আছে। জিএসএম এবং গ্রাউন্ড আমরা দুটোই চেক দেব। তার আগে একটা লাইন এখানে যে কোনো একটা লাইন আমরা গ্রাউন্ডে ধরলাম, গ্রাউন্ডে ধরলাম তো লাইন ঠিকঠাক আছে, এবং জিএসএমে ধরলাম, জিএসএমেও ঠিকঠাক আছে। তোমরা কোনো ক্ষেত্রে যদি পাই যে কোনো একটা লাইন কেটে গেছে, তোমরা আগে লাইনে এখানে দেখব যে এখানে দেখা যাচ্ছে, দেখেন ছোট একটা লাইন, আমি জুম করে দেখাচ্ছি। এখানে যে জিএসএম লেখা আছে, জিএসএম এর এখানে সুতোর মতো একটা লাইন গেছে, লাইনের আশপাশে ছোট ছোট বিভিন্ন পার্টস দেওয়া আছে। তারপরে এখানে যে একটা ছোট একটা আছে সুইচ, এখানে অনেকগুলো রাং দেওয়া আছে, এখান থেকে ভেতরে চলে গেছে। তারপর আমরা বুঝতে হবে যে এখানে লাইনটা এইবার সরাসরি ভেতরে চলে গেছে। তো এইখানে গ্রাউন্ডের ক্ষেত্রেও সেম একই, গ্রাউন্ডের ক্ষেত্রে এই পাশে চিকন যে সুতোর মতো লাইনটা গেছে এখানে দিয়ে এখানে ভেতরে চলে গেছে আইসে। তো আমরা যদি এই লাইনের এইখান থেকে এখানে যদি না পাই, সেক্ষেত্রে আমরা মিটারের সাহায্যে মেপে নেওয়ার পরে যদি না পাই লাইন, দেখা যায় কোনো একটা ছোট পার্টসের কারণে লাইনটা নষ্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, এখানে যে লাইনটা আছে আমরা মিটার দিয়ে দেখব যে লাইনটা কোন জায়গা থেকে কেটে গেছে। তো যখন দেখবো যে লাইনটা এই জায়গা থেকে কেটে গেছে, তো আমরা এইখান থেকে নেটওয়ার্কের জিএসএম এর যে কোলন লাইনটা আছে এই জায়গায় এইখানে টেনে দেওয়ার কারণে দেখা যাবে যে নেটওয়ার্কের লাইনটা ঠিক মতো পাইছে, পাওয়ার কারণে দেখা যাবে ঠিকঠাক কাজ করতেছে। যদি আমরা এরকম লাইন কেটে দেওয়ার পরে যদি কাজ করার পরে যদি না হয়, যদি লাইন যদি আমাদের ঠিক থাকে, মিটার দিয়ে মেপে দেখবো যে এখন তো এটা ভালো আছে, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা ঠিক দেখাচ্ছে। তো আমরা যখন মেপে দেখার পরেও যদি না লাইন আসে, সেক্ষেত্রে হয়তো বা নেটওয়ার্কের যে আইসি আছে সেই আইসির কাজ করতে হবে। তো আমরা বেসিক দেখালাম, যদি নেটওয়ার্কের লাইন কেটে যায় তো আমরা এইভাবে খুঁজে নেটওয়ার্কের লাইনটা এন্টিনার সঙ্গে সংযোগ দেব। তো ধন্যবাদ। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে দিন এবং পাশে থাকুন।